मटन तिहारी ना बिहारी निहारी मटन तिहारी ना बिहारी निहारी निहारी मटन निहारी निहारी ना चिकेन निहारी चिकेन निहारी निहारी और बिहारी ना निहारी और बिहारी मैंने ये बिहारी है मैं निहारी हूँ। नमस्कार नमस्कार आज के আবার চলে এলাম আপনাদের সামনে লাঞ্চের টেবিলে হাজির হয়ে গেছি। তবে আছে কিন্তু একদম চটকদার রেসিপি বাঙালি কোনো ঘরোয়া নেই। হ্যাঁ চিকেনটা আছে, কিন্তু এখানে এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আমিও নিজের নাম জানি না, আর কিরম খাবো টেস্ট করব সেটা এখন খেলে বুঝতে পারবো। হ্যাঁ তা নামটা বলুক। এটা হচ্ছে মটন তিহারি আর এটা হচ্ছে চিকেন নিহারি। মটন তিহারি আর চিকেন নিহারি আর স্যালাড। আর এই মটন তিহারি আর চিকেন নিহারি এটা কীভাবে বানাতে হয় আপনারা সবাই অনেকে কমেন্ট করেছেন যে দাদা আপনি যে সমস্ত কিছু ঘরে বানাচ্ছেন একটু ভিডিও করে দেখানোর জন্য, কিন্তু নিজের হাতে একা বানাই তো ভিডিও করে দেখানোটা সম্ভব হয় না, মানে ক্যামেরা ধরবো না রান্না করব এই ব্যাপার। তো অবশ্যই চেষ্টা করব আপনাদের ডিমান্ড রাখার, নেক্সটবার থেকে একটু দেখানোর চেষ্টা করব। তো আজকে এগুলো যা দেখতে পাচ্ছেন মটন তিহারি আর চিকেন নিহারি আর স্যালাড সব কিছু নিজের হাতে বানিয়েছি। আজকে ফুল রেস্ট বলাটা ভুল হবে। ফুল রেস্ট কাজ করিনি তা তো নয়, ফুল রেস্ট। ও আচ্ছা, পুজোর দিকটা সামলানো, তারপর সংসারে তো সব কি না কি কাজ থাকে করেছে। তবে এই কিছু মশলাপাতি ও একটু পেস্ট করে দিয়েছে, গুঁড়ো করে দিয়েছে। তো চলো আগে তুমি লেডিস ফার্স্ট দেখি খেয়ে মটন মানে খাওয়া যাবে কি না ফেলে দিতে হবে। এটা কিন্তু এই যে মটন তিহারি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু আটো সাটো হয়, কিন্তু আপনারা নিশ্চয়ই খেয়েছেন কোথাও। খুব ভালোও বলবো না, খুব খারাপও বলবো না, কারণ আমি জিনিসটা কোনোদিন খাইনি, প্রথম খাচ্ছি। আর খুব যে ভালো লাগছে তা না, কিন্তু এমনি টেস্টি হয়েছে। মেহনত করে করেছে, কষ্ট করে করেছে, কিন্তু খাবারটা খুব টেস্টি। খুব ভালো না খুব খারাপ না, বেকার সব না বেকার হবে কেন, আমি বললাম না খারাপ, রান্নাটা খুব টেস্টি। এবার আমি খাচ্ছি, এবার খেতে খেতে আরও টেস্ট কীরকম সেটা আরও বুঝবো। তুমি এবার খেয়ে দেখো কেমন লাগছে। আমি তো খেয়েছি একটা জায়গায়, কোনো সময় খেয়েছিলাম, তো আমার তো খুব ভালো লেগেছিল, সেই আদলে আমি বানিয়েছি। আর এটা বানিয়েছি হচ্ছে এই জিনিসটা বানায় হচ্ছে এই যে রাইস যেটা এটা কোলম রাইস যেটা আছে সেই কোলম রাইস দিয়ে বানায়। আর তা না হলে পরে কোলম রাইস যদি না হয় সেটা হচ্ছে একটা কালো জিরা রাইস হয়, কালো জিরা রাইস যেটা বানায়। তো কোলম রাইস বা কালো জিরা রাইস আমাদের লোকাল মার্কেটে কোথাও আমি খুঁজে পাইনি। আর আমি তার জন্য আমি কী করেছি, এটা আছে লং রেঞ্জ যে বাসমতি চাল হয়, বাসমতি চাল দিয়ে আমি বানিয়েছি কোলম রাইস। আর হচ্ছে কালো জিরা রাইস, এটা আমি লোকাল মার্কেটে কোথাও খুঁজে পেলাম না। গেছিলাম দু তিনটে রাইসের দোকানে গেছিলাম যেখানে চাল বিক্রি করে, ওরা বলে দাদা এই সমস্ত চাল আমাদের লোকালে বিক্রি হয় না। তো তখন আমি চিন্তা করলাম যে তাহলে লং রেঞ্জে বাসমতি রাইস হয়, যে বিরিয়ানির চাল যেটা হয় সেটা দিয়ে আমি বানিয়েছি। তবে এই যে রাইস যেটা আছে এটা কিন্তু জল ঝরানো নেই, মানে এটাকে একদম লিমিটেড জল দিয়ে এটাকে করতে হবে, এটা কিন্তু জল ঝরানো যাবে না। আপনারা দেখবেন যে মটন তিহারি যেভাবে বানাতে হয় ইউটিউব সার্চ করবেন, দেখে নেবেন, ঠিক সেই আদলে আমি বানিয়েছি নিজের ঘরে নিজের হাতে। তো ম্যাডাম তো আগে কখনো খায়নি, ভালোও বলছে না খারাপও বলছে না, কিন্তু খাবারটা খুব টেস্টি হয়েছে। খেতে খেতে যদি আরও টেস্ট পাওয়া যায় তো ভালো হবে। দেখতেই পাচ্ছেন মাংসর পিস আছে এখানে অনেক। মাংস কি মাংস? এটা মাটন এটা বলো। হ্যাঁ মটন, মাটনের পিস আছে। তা এখনো আপাতত তো খাওয়া শুরু করেনি, তা তুমি খাও, আমি তো খেলাম। না ভালোই লাগছে অ্যাকচুয়ালি, বাঙালি ঘরোয়া খাওয়া দাওয়া তো, আর এইসব মানে নিত্য নতুন আইটেম বের করে নিজের হাতে রান্না করে, তা সত্যি ভালো লাগছে খেতে। কেন প্রথম দুগাল খেয়েছি মনে বুঝতে পারছিলাম না। তা তোমার কেমন লাগছে? নিজে হাতে তো করেছো। আমি অনেক আগে একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, অনেক আগে, তো আজ থেকে ধরুন প্রায় 2 বছর আগে।
হঠাৎ করে মনে পড়লো, আজকে সকালবেলা হঠাৎ করে মনে পড়লো যে মাটন তিহারি একটু বানাই। এর মধ্যে মটন যেগুলো দেখতে পাচ্ছেন, মাটনের পিসগুলো একদম টুকরো টুকরো করে দোকান থেকে, যে মাটনের যে দোকান যেখানে মাংস বিক্রি হয় ওই দোকান থেকে একদম ছোটো ছোটো করে কাটিয়ে নিয়ে এসেছি। জাস্ট টাইপ অফ চিলি চিকেনের মধ্যে বানিয়ে নিয়ে এসেছি, কাটিয়ে নিয়ে এসেছি, ওইভাবে ঘরে আমি বানিয়েছি। এই মাটন তিহারিটা বানাতে প্রায় আমার মিনিমাম 1.5 ঘন্টা সময় লেগেছে। প্রথমে মটনটাকে বানাতে হয়েছে, দেন হচ্ছে রাইসটা খুব ধরে ধরে করতে হয়েছে। আমরা সবসময় ঘরোয়া বাঙালিয়ানা রান্নাবান্না খাই। ঘরোয়া বাঙালিয়ানা যে সমস্ত রান্নাবান্না, শাক সবজি থেকে শুরু করে চচ্চড়ি, যে কোনো মাছের তরকারি, এই সমস্ত বা বাটা আমরা খাই, কিন্তু মাঝে মধ্যে একটুখানি আউট অফ স্টেট, মানে অন্য রাজ্যের খাবার যেরকম হয়, রান্নাবান্না যেরকম হয় সেরকম বানানোর চেষ্টা করি এবং আপনাদের সামনে তুলে ধরি। আর কারণ হচ্ছে যে আর ওকেও সেরকমভাবে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি, কারণ ও তো সবসময় আমার সঙ্গে বেরোতে পারে না, সবসময় যেতেও পারে না কোথাও, সেই জন্য ওকেও আমি বিভিন্ন রকম রান্নাবান্না করে খাওয়াই। দেব একটা দেবো। এটা গ্রেভি, এটা মটন তিহারি না বিহারি, নিহারি। মাটন তিহারি না বিহারি? নিহারি, মাটন নিহারি। না, চিকেন নিহারি। চিকেন নিহারি, ভুল বলে ফেলেছিলাম। ঠিক আছে, ওকে। মটন নিহারি না বিহারি? চিকেন নিহারি যেটা খাচ্ছ, খেয়ে বলো। গ্রেভিটা খাচ্ছি, মানে অন্যরকম স্বাদ পাচ্ছি। কিরকম স্বাদ পাচ্ছ? সেটা বলতে পারবো না। চিকেন নিহারির মধ্যে অনেক রকম মশলা রয়েছে, অনেক রকম মশলা, মানে আপনাদেরকে কি বলবো, মানে ছোট করে বলে দিই আপনাদেরকে। এই যে মশলা যেটা বানিয়েছি আমি, এর মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা গরম মশলা যা থাকে আপনারা জানেন কি কি থাকে। আচ্ছা, সাহাজিরা, সাহামরিচ, হয়ে গেল গোটা মানে মশলাটা। এবার এর মধ্যে রয়েছে তো আপনার হচ্ছে আদা বাটা, রসুন বাটা, কুচো পেঁয়াজ, আর টক দই, আমন্ড বাদাম যেটা আছে, আমন্ড বাদাম, আর হচ্ছে এই কাজু বাদাম দুটো একদম পেস্ট করা, মিষ্টি, স্বাদ মতো নুন যা থাকে, ব্যাস। আপনাদেরকে যদি ভিডিও করে দেখাতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয় না কখনোই। চিকেন নিহারি যেটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে অনেকটা মনে হচ্ছে যে চিকেন কষার মতন। অবশ্যই আপনারা
কমেন্ট করতেই পারেন আপনারা, সেটা কোনো অসুবিধা নেই। দেখতে চিকেন কষার মতন, কিন্তু এটা চিকেন নিহারি। এটাকে গার্নিশ করতে হয় ওপরে প্রথমে, কিন্তু গার্নিশ করার যে উপকরণগুলো আমার কাছে হাতের সামনে উপস্থিত ছিল না, যে আমি গার্নিশ করতে পারলাম না। কি সেটা? এটা ধনে পাতা, আর যে লম্বা লম্বা, একদম লম্বা লম্বা করে কুচোনো, একদম সরু কাঠির মতন আদা, আর হচ্ছে কারি পাতা। কারি পাতা ছিল, কিন্তু ধনে পাতা আর হচ্ছে লম্বা লম্বা করে একদম সরু সরু কাঠির মতন আদা আমার হাতে ছিল না, সেই জন্য আমি গার্নিশটা করতে পারলাম না। আমার তো ব্যাপক লাগছে খেয়ে। তাই এত ভালো লাগছে? তুমি তো প্রথমবার খাচ্ছ, ওটা তোমার একটু একটু অসুবিধা হচ্ছে খেতে। আমার পাতে ছোট মাংস নিয়েছিলাম, ওটা তুলে আমাকে এত বড় লেগ পিস দিয়ে দিচ্ছে। হ্যাঁ, খাও লেগ পিস খাও। আমার কাছে এত ভালো লাগছে, এটা বহুদিন পরে খাচ্ছি তো, তাই কোনো কথা বলছে না। না, 2 থেকে 2.5 বছর পরে। আর নিজের হাতে বানিয়েছে। ভাতটা মোছো। এতক্ষণ পর চোখে পড়লো? এই মাত্র তো দেখলাম এখানে রয়েছে। তা এবার তো দেখলাম, আগে দেখো নি? না, বলে লাভ কি? এখনই তো লাগলো। ও, এত সুন্দর সেদ্ধ হয়েছে, মুখের দিয়ে গলে যাচ্ছে। মাটন চিকেন দুটোই। আর চিকেন খুলে পড়ে যাচ্ছে মুখ থেকে। উফ বাবারে। তো যাই হোক, ও তো লেগ পিস একদম চুষে একদম পরিষ্কার করে ফেলেছে। আজকে আমার মটন তিহারি আর চিকেন নিহারি নিজের হাতে কষ্ট করে বানিয়েছি, ভালো হোক চাই মন্দ হোক, খুব ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আমার কাছেও ভালো লেগেছে। প্রথমটা আমি বুঝতে পারছিলাম না, একটুখানি মুখে দিয়ে দেখলাম, তারপর খেতে খেতে যখন দেখলাম স্বাদটা খুব ভালোই লাগছে। আর নতুনত্ব রান্না, নতুনত্ব রেসিপি, ভালোই লাগছে। ওর কথাতেই যাই, চিকেন বিহারি আর মটন নিহারি বা মটন তিহারি সব মিলেমিশে একার হয়ে গেছে। তো আজকের আমাদের এই ফানি ভিডিও, মানে আনন্দ করে মজা করে খাওয়া দাওয়া করলাম। রান্নাটা খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়াটা খুব ভালো হলো, তার মাঝখানে হাসি মজাও হলো। তো আজকে আমাদের এই ভিডিও যদি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর কমেন্ট তো আপনারা করছেন, আবার করবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার। নমস্কার। আর সামনে একটা বড় ঘূর্ণিঝড়ের খবর আছে, যার নাম হচ্ছে মোকা।
ঘূর্ণিঝড়ের আগে আপনারা একটু সাবধানে থাকবেন। আজ আসি, আবার দেখা হবে, নমস্কার।